সেটা ছিল হেমন্তকাল। মনে পড়ে একটা মানব জন্ম আমিও পেয়েছিলাম। তোমার নামে আমার একটি ভ্রমণ ছিল। ওটা মূলত বর্ষাকালের গল্প। পৃথিবীর সকল প্রেমিকের কাছে যাবে সে একবার, সকল কবির কাছে। আমার একটি ভ্রমণ ছিল তোমার নামে। দেখি তোমার চুল কালো সোনালি বিমর্ষ, এত বিমর্ষ চুল। কাবেরী, নীরু, রুষা, কারো চুল এত বিমর্ষ ছিল না। এদের আমি দেখেছিলাম লাল পাহাড়ের চুল শুকুতে ঘুমিয়েছিল। ওরা কেউ আমার প্রেমিকা ছিল না। এই পৃথিবীতে আমার একটি মাত্র প্রেমিকা, তার সঙ্গে আমার 10 লক্ষ প্রেম। আর তার ছিল 10 লক্ষ নাম। পৃথিবীর প্রতিটি প্রেমিকই একদিন তার প্রেমে পড়েছিল। সে এক চোখে সমুদ্র, অন্য চোখে পাহাড়কে প্রদক্ষিণ করে। সে কি এই পৃথিবীতে জন্মেছিল? সেটা ছিল বিষণ্ণ এক শুক্রবার। শুক্রবার আর কালো শুক্রবারের মধ্যে পার্থক্যই আমার প্রেমিকা। শুক্রবার আর কালো শুক্রবারের মধ্যে সাদৃশ্যই আমার কবিতা। তোমার অসুখ, আমি মরে যাই। তোমার মৃত মুখ, আমি মরে যাই। তোমার কবর, আমি মরে যাই। তোমার মৃত চুল বাতাসে উড়ছে, আমি মরে যাই। তোমার রক্তে ভীষণ আলো, আমি মরে যাই। তোর রক্তে 10 লক্ষ গোলাপ, আমি মরে যাই। তুমি আমাকে ভালোবাসো, আমি মরে যাই। মরে যাই প্রভু। একটা চুমু খাই, একটু অন্ধকার হোক, আরো অন্ধকার চাই, আরো মৃত্যু চাই। আমি আর কতবার মরব প্রিয়তমা? আর পারছি না প্রভু, মরে যাই। পথে এত মেঘ, ঘরে এত মানুষ, হাসপাতালে এত সুস্থতা, জেলে এত আইন, আমার ভালো লাগে না। জুই, আমার ভালো লাগে না মৃত্যু। আমি বেঁচে থাকতে চাই। তার কোনো নাম ছিল না। আমি তাকে দুঃখ নামে ডাকি। দুঃখ, এটা কোনো রমণীর নাম হয়? শালা, তোকে আগুনে দেবে হিন্দুরা। তুই কি খ্রিস্টান? মসজিদ দেখিনি তো, চার্চে গিয়েছিলি। ছি ছি, ব্রথেলে যেতে পারতিস। শেষ পর্যন্ত নিজের মাকে। আল্লাহ তোকে এই শেখালো, তুই বরং মরে যেতে পারতিস। আত্মহত্যা করতে গিয়েছিলি, সাপ দেখে ভয় পেলি, অন্ধকার দেখে, ট্রেনে অনেক শব্দ, ভোরের জন্য প্রতীক্ষা, সঙ্গমের প্রথম স্মৃতি, সঙ্গমে খুব ক্লান্তি, কোনো বই পড়া বাকি, তা আউটসাইডে পড়িসনি। মুখ মনে পড়ে গেল প্রেমিকার। প্রেম বলে কিছু নেই। একটা ট্রেনের মধ্যে থাকে 10,000 মানুষ। একটা মানুষের মধ্যে থাকে 10 লক্ষ ট্রেন। স্টেশনে স্টেশনে বড় করে লিখে রাখে নিজের নাম, যেন তাকে চিনতে পারেন শয়তান।
তোমার নামে আমার একটি ভ্রমণ ছিল। ভ্রমণের নাম ছিল কবিতা, কবিতার নাম ছিল অরুণিমা, অরুণিমার নাম ছিল নদী, নদীর রং ছিল লাল তোমার ঠোঁট। তোমার শরীরের ঘ্রাণে গোলাপ, আমি গোলাপ চিনি না। দোয়েলকে মাছরাঙা নামে ডাকি। দুপুর কিংবা সন্ধ্যা আমি চলে যেতে পারতাম, আমি আমি মরে যেতে পারতাম প্রভু। তার সাথে হাঁটতে হাঁটতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমাকে ক্ষমা করুন। আমি ঢুকে পড়েছিলাম তার ঠোঁটে, আমি ঢুকে পড়েছিলাম তার নাভিতে। তার নাভি একটা সমুদ্র। আমি ঢুকে পড়েছিলাম তার বুকে, সেখানে 10 লক্ষ পাহাড়, এত আলো। সেখানে মেরি ক্রিসমাস, এত আলো। সেখানে ক্রুশবিদ্ধ যিশু, এত আলো। সেখানে পবিত্র কুরআন, এত আলো। আমি কি অন্ধ হয়ে যাব? প্রভু, তুমি তাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলে, স্বর্গের লোক দেখিয়েছিলে। আমি ঢুকে পড়েছি তোমার কবরে। চিনতে পারছো আমার চোখ? অসংখ্য স্লোগানরত কণ্ঠস্বরকে থেমে যেতে দেখেছে সে। আমার ভাষা চিনতে পারছো না আমাকে? আমার মৃত্যু, আমার জন্মান্ধ চোখ দুটি দেখো, আর দেখো পায়ের চিহ্ন। কবরে 2 দিন থাকলে অমন হয়। আমি ঢুকে পড়েছি তোর কবরে। আমার মায়ের মুখ, তুই চেয়ে আছিস বিকেলের রোদে। আমার মায়ের চোখ, আমি কতদিন না খেয়ে আছি মা। খুলে দাও তোমার স্তন। কত বছর আমি দুঃখ খেয়ে আছি প্রিয়তমা। খুলে দাও তোমার স্তন। আমি কবি, আমি ঈশ্বর, আমি ঈশ্বর আমার কবিতার। আমার পরে আর কোনো কবি নেই। খুলে দাও তোমার শরীর, তোমাকে স্বাধীনতা দেব, মুক্তি দেব তোমাকে অরুণিমা। আমাকে গ্রহণ করো, মহৎ হয়ে ওঠো। উজ্জ্বল বেদনা, কান্না, রক্ত, ঘুম, পথ হও, আলো হও। আমি কবি, আমি ঈশ্বর, আমি প্রভু আমার কবিতা। তোমাকে সৃষ্টি করেছি আমি, তোমাকে ধ্বংস করেছি আমি। আমাকে ভালো না বাসা, অপর্ণা মৃত্যু। আমার ভ্রমণের নাম তুমি। তুমি একটি নদী, নদী একটি ট্রেন, ট্রেন একটি মানুষ। এই ঘুম অনন্তকাল, অনন্তকাল এই ঘুম। বিরামপুর, ফুলবাড়িয়া আজ আমাদের সিগারেটের ধোঁয়ায় মহিমান্বিত। ট্রেনের দরজায় আমাদের অলৌকিক ঘুম। অন্ধকার পথগুলো উঠছে, গাছগুলো, ধানক্ষেতগুলো, নদীগুলো উঠছে। উড়ে যাচ্ছে শীতার্ত দিনাজপুর। দিনাজপুর কোথায়? ওখানে ফরাসি মদ পাওয়া যায়, ক্যান্সার আক্রান্ত হাসপাতাল, সিন নদী, পাউল সেলানের মৃত্যুভূমি। আমার পাসপোর্ট ভিসা নেই। এই ট্রেন কি প্যারিস যাবে? উত্তর নেই। অনেক রাত এখন, ঘুমিয়ে আছেন প্রভু। আমরা দরজা ধরে ঝুলে আছি। আমাদের উপর চলে যাচ্ছে ট্রেন দ্রুতযান, যেন একটা 13 হাত 2 মুখ সাপ। 4টি চোখ,
41, 42, 43, 44 নাম্বার জানালায় আমাদের ঘুম। ক্লাস পড়ে বউকে আদর, নির্বোধ নাকি? তুই বরং ঘুমো, শুয়ে থাক ট্রেনের নিচে। আমাদের ভেঙে গেল ঘুম। চিৎকার করে উঠলেন একজন, উঠবেন না প্লিজ, ওরা মেরে ফেলবে। আমার মেয়েটাকে নিয়ে গেল, আমি কিচ্ছু বলতে পারিনি। ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থাকুন, ঘুমিয়ে থাকুন, ওরা দেখতে পাবে না। মহামান্য ঈশ্বর, আমি আপনাকে বিশ্বাস করি না। আপনি আমাকে ঘৃণা করবেন, অভিশাপ দেবেন আমাকে? কে আপনি? আপনি জানেন আমার প্রেমিকার নাম? এক শীতে আমার বুকে মরে গিয়েছিল সে, তার কবর আমি খুঁজে পাইনি। আপনি আবার জন্ম দেবেন তাকে 19 বছর বয়সে। তার দুটি চোখ ছিল নরম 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 পাখির পালক। তার 19 বছর বয়সী স্তন সাদা কোমল বরফের পাহাড়। তার হৃদয় বদলেয়ারের কবিতা। তার শরীর সুইসাইড সং গ্লুমি সানডে। তার 7টি তীর আশ্চর্য পবিত্র। আমি মরে যাব প্রভু, আপনি কি আল্লাহ? ফিরিয়ে দিন আমার প্রেমিকাকে। আপনি কি যিশু? ফিরিয়ে দিন আমার প্রেমিকাকে। আপনি কি ভগবান? ফিরিয়ে দিন আমার প্রেমিকাকে। মহামান্য ধর্মাবতার, আপনি কি চিনবেন তাকে? তার নাম ছিল পৃথিবী, তার নাম ছিল দেবী। তার দুটি চোখ নরম নরম দোলন চাপা। বেশিক্ষণ তাকাবেন না, প্রেমে পড়ে যাবেন। বিশ্বাস করুন প্রভু, আমি তাকে ঘৃণা করি। বিশ্বাস করুন প্রভু, আমি তাকে কোনো দিন দেখিনি। আমরা চিনি না আমাদের চোখ। সে মরে গেছে যে রাতে আমার চোখ দেখুন। সে রাতে আমি একটি ট্রেনের স্বপ্ন দেখছিলাম। কমলাপুর থেকে সে ট্রেন স্বর্গে যায়। 395 টাকা টিকিট। আমার এত টাকা নেই, আমি কি স্বর্গে যাব না? যদিও প্রভু, বিশ্বাস করুন, স্বর্গে আমার বিশ্বাস ছিল না, আমার প্রেমিকার ছিল। তাই সে মরে গেল 19 বছর বয়সে। আপনি তার প্রেমে পড়েছিলেন, আপনি তাকে চুমু খেয়েছিলেন। নইলে এত সুন্দর একটি মেয়ে সমুদ্রকে বিদায় না বলেই মরে যায়। আপনি দেখেছিলেন তার আশ্চর্য 7টি তীর। মহামান্য ঈশ্বর, আপনি তাকে ফিরিয়ে দিন। কবিতার শপথ, আমি তাকে ভালোবাসবো না। শুধু একবার দেখে, তার চোখে আমার চোখ কতটা উজ্জ্বল হয়ে ওঠে দেখে একবার আমি মরে যাব, মরে যাব প্রভু। হে মহামান্য পৃথিবী, আমি তোমার ঘুমন্ত শিশু। আমি জেগে উঠছি। আমার প্রেমে কোনো পাপ ছিল না। হে মহামান্য নদী, আমি কি একা ভেসে যাব? হে মহামান্য প্রেম, তোকে না পেয়ে, তাকে না দেখে আমি মরে যাচ্ছি।
আহ, কি শান্তি! হে মহামান্য জুপিটার, আমি কি সিসিফাস? আমি তো কাউকে ঘুম থেকে ডেকে তুলে বলিনি, চলুন নেমে পড়ি, ট্রেন থেমে গেছে। ট্রেন তো চিরকাল থেমে থাকে। মানুষ উড়ে যায়, মৃত্যু উড়ে যায়, নির্জন এক পথে তাদের দেখা হয়, আলিঙ্গন করে উড়ে চলে। সেটা ছিল হেমন্তের এক বিষণ্ণ রবিবার। আমাদের মাঝখানে দাঁড়িয়েছিলেন উজ্জ্বল একটি অন্ধকার। আমি তার দিকে তাজা একটি কবিতা ছুঁড়ে দিলাম। আমি তার দিকে স্থির একটি নদী ছুঁড়ে দিলাম। আমি তার দিকে ছুঁড়ে দিলাম কোমল একটি পাহাড়। পাহাড় হতে গড়িয়ে পড়ছিল প্রিয়তমার মৃতদেহ বহন করা একটি ক্লান্ত সন্ধ্যা। আমাদের সমগ্র পাপ, সমগ্র ঘৃণা নিয়ে ভেসে যাচ্ছিল নদীটি। কবিতার অক্ষরগুলো হয়ে উঠছিল লাল। ওটা বিদ্রোহের প্রতীক, অথচ আমরা ভালোবাসার জন্য এসেছিলাম। তোমার দিকে উড়ে যাচ্ছে আমেরিকার অভ্যর্থনা, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে পারমাণবিক ব্রেশিয়ার, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে তালাবদ্ধ আগুন, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে 600 ফুট গভীর অন্ধকার, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে রাজনীতি, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে এইডস, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে ব্রথেলের জানালা, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে লাদেনের কবর, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে সিলভিয়া প্লাথের আত্মহত্যা, ওটা আমি নই। তোমার দিকে উড়ে যাচ্ছে সাদা পায়রা, ওটা আমি। তোমার দিকে উড়ে যাচ্ছে 19টি গোলাপ, ওটা আমি। তোমার দিকে উড়ে যাচ্ছে জীবন আনন্দ, ওটা আমি। তোমার দিকে উড়ে যাচ্ছে দ্য রোড নট টেকেন, ওটা আমি। তোমার দিকে উড়ে যাচ্ছে সবুজ নদী, ওটা আমি। তোমার দিকে উড়ে যাচ্ছে প্রার্থনা, ওটা আমি। মনে আছে অরু, আমরা একবার হিলি পালিয়ে গিয়েছিলাম। হিলির মেয়েরা রাস্তায় হাঁটে না, ঘরের জানালায় ভারতীয় আকাশ দেখে। আকাশেরও ভাগ হয় প্রভু। সারা রাত চাঁদ আর রয়্যাল স্টেক খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। মনে আছে তোমার দুর্লভ স্তন দেখে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমার আঙুলগুলো পড়ো, আমার কবিতা। স্রষ্টার নামে শুরু করো, শব্দই পৃথিবীর প্রথম সন্তান। ভালোবাসা পৃথিবীর শেষ ধর্ম। আকাশে উড়ে গিয়েছিল আমাদের অসুখ, আর একদিন গভীর শীতকালে সমুদ্রে ভেসে গিয়েছিলাম। মাছের পিঠে রক্ত, আমরা কেঁদে উঠেছিলাম। দৌড়তে দৌড়তে আমরা সুন্দরবন ঢুকে পড়েছিলাম। হরিণের পায়ে বাঘের দাঁত, সিংহের পেটে গুলি, শ্যালা নদীর আত্মায় মৃত জাহাজের তেল, শুষে খায় কম দামি মানুষের খুলি। আমরা ভাসিয়ে দিয়েছিলাম আমাদের দীর্ঘশ্বাস। 2 দিন 2 রাত সঙ্গমে আমরা প্রার্থনা করেছিলাম,
ঈশ্বর কি প্রার্থনা শোনে? সে রাতে পূর্ণিমা ছিল কিনা মনে নেই। শেষ তোমায় কবে দেখেছিলাম? হেমন্তে, রাতে, ব্যথায়, সুখে। তোমার বিদায়ের পর আমি সময় দেখি না। শেষ তোমায় কোথায় দেখেছিলাম? কীর্তন খোলায়, ঘাসে, পাইনের বনে। তোমার বিদায়ের পর আমি পথ চিনি না। সেই মুহূর্তগুলো, পৃথিবীর শ্রেষ্ঠ মুহূর্তগুলো, যখন তুমি আমাকে ভালোবাসতে, আর আসবে না। যখন দিন আর রাত্রির মাঝে ব্যবধান ছিল আমাদের চুম্বন, যখন জীবন আর মৃত্যুর মাঝে ব্যবধান ছিল আমাদের প্রেম, আর আসবে না। পৃথিবীর সকল সফল ব্যর্থ মৃত মানুষের আত্মাকে জীবিত মানুষেরা যেমন ভুলে যায়, আমিও একদিন ভুলে যাব তাকে। ভুলে যাব প্রিয়তমার সুন্দরতম তিল। তবু একদিন শীতে যখন উত্তরের হাওয়া গোধূলির ঠোঁটে গান গাইবে, তাকে মনে পড়বে শুক্রবারের প্রার্থনার মতো পবিত্রতম তার হৃদয়। মনে পড়বে কোনো দিন আমাদের দেখা হয়নি, আমাদের কোনো দিন দেখা হয়নি, কোনো দিন দেখা হয়নি আমাদের। তবু আমি তোমার শেষ গন্তব্য। আমি শয়তান, তুমিও তাই। তুমি মহৎ, আমিও তাই। তুমি আমার শেষ গন্তব্য। যদিও ভালোবাসা মানুষকে কোথাও নিয়ে যায় না।